আমার সোনা রে, আমার মানিকটা রে, হ্যাঁ তোকে কত বিদেশ থেকে আনলুম। তো মাস্টার তোর জন্য মাস্টার নিয়ে আসবো। মাস্টার তোকে নাচ শিখাবে, তোকে গাছে ওঠা শিখাবে, তোকে ভালো মন্দ খাওয়া শেখাবে, সব কিছু করাবে, বুঝছিস? একদম দুষ্টুমি করবি না। ওই তুই কি বাড়ি পেঁচো, যাবি? তুই কি এখন এখানে থাকবি না? ঠিক আছে, দাঁড়া, তুই দাঁড়া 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 না রে বাবা। আরে পাঁচু ঘরে আছু? পাঁচু, এ পাঁচু, পাঁচু ঘরে আছু? আরে ঘরে আছু নাকি? এ পাঁচু। প্রশান্ত দা, আরে আয় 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 আয়, বুঝ বুঝ বুঝ, আয় আয় বুঝ। হ্যাঁ, আরে তুই কি করে কি বিলাই না কিটা রে? এ বিলিলে তুই কি করে রে পাঁচু? হ্যাঁ, আরে কি ছাড় রে, কাই নুলি আসু, কার এটা কি রে, কি বিলি এটা? তুই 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 ছাড় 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 ছাড়। কি গৌরী, এ বিলি জানো এ কত কাইনু এসছি জানো? এ লন্ডন নু এসছি, লন্ডন নু। এর পিছনে কতগুলা মাস্টার লাগানো আছে জানো? 7-8টা মাস্টার লাগানো আছে। এ কত রকমের কায়দা জানে জানো? যা কই তা শুনে। হ্যাঁ হ্যাঁ, কি করি? যা কৌ তাই শুনে নাচতে গেলে লাজবে? হ্যাঁ, এ নাচতেও জানে, গাছে চড়তে জানে, এ ফল পাড়তেও জানে, এ সব কিছু করে। তুই যা যা করবো সব পারে, সব। ওসব কথা বাদ দিয়ে, হ্যাঁ তুই আসছিস যখন একটা সিগারেট খা। এলে এলে লে লে সিগারেট লে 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 ধর ধর ধর। আরে না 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 না, দেখ দেখ, আমি স্মোকিং টুকি করি না, ঠিক আছে? বিড়ি সিগারেট আমি খাই না। আর তাছাড়া খেলে ক্ষতি হয়, ঠিক আছে? কেন খাবো? ওই সব আমি খাই যাই না, বুঝছিস? খাবি তুই খাবি খা, আমি খাবো না, আমি খাই যাই না, ঠিক আছে? ঠিক আছে, তুই যখন খাবো নি আমিই খাই। বেটা ছেলে সিগারেট খাবো নি, কি খাবো? হ্যাঁ আমি দাঁড়াই দাঁড়া। না, সত্যি পাঁচু, তোর বিড়ালের জবাব নেই, সত্যি। দেখ দেখ দেখ, একটা বিড়াল কীভাবে তোকে একটা শিক্ষা দিল, দেখ। তুই মানুষ না কি রে? হ্যাঁ, আমি কখন থেকে বলছি সিগারেট খা, ভালো নয় ভালো নয়। একটা বিড়াল তোকে বুঝিয়ে দে না, সত্যি বিড়ালটা তুই কিনে লাভ করেছি। সত্যি তো খুব ভালো বিড়াল রে, খুব ভালো বিড়াল। বাহ, নো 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 বিড়াল, হ্যাঁ পাঁচু। আরে তোর এসে তো হায় হায় হায়, সে বিড়াল তো আজ গাছে উঠছে রে। আরে দাঁড়া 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 দাঁড়া, আসছু যখন আমার গাছের একটা আম খেয়া যা, জানো তো? আম খেয়া যা। আরে কে পারবে কে? দেখ না কে পারে, দেখ না, ও পারবে, ও। হ্যাঁ, ও ও বিড়াল পারবে? হ্যাঁ, সত্যি তো অনেক দূর গাছে উঠছে রে, হায় হায় শিখাই উঠছে দেখছো? আরে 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 ও ডালটা, ও ডালটা, ওটা উপরে, আরে উপরের ডালটা, উপরে উপরে। হ্যাঁ, এবার লেবে আয়। আমার সোনা রে, আমার মানিকটা রে, হ্যাঁ